হচ্ছে আমাদের একটা কোয়েল পাখি, আমরা এটাকে এটার মধ্যে রেখে দিলাম। আসসালামু আলাইকুম গাইস, ওয়েলকাম ব্যাক টু অ্যানাদার ব্লগ। আমার পিছনে আপনারা একটা কলোনি দেখতে পাইতেছেন, যেটা আমি একটা 200 লিটার পরিত্যক্ত ড্রাম এবং আমি যেই এক্সোভেটর চালাই অর্থাৎ বেকু চালাই, সেই বেকুর ইঞ্জিনের হাওয়া ফিল্টারের জালি দিয়ে তৈরি করেছিলাম। আর এখানে আমি কিছু পাখি পালন করি, আলহামদুলিল্লাহ কিছু কোয়েল পাখি আছে আমার। আর কোয়েল পাখিগুলো প্রতিনিয়তই ডিম দেয়। আর এখানে আপনারা দেখতেছেন আলহামদুলিল্লাহ অনেকগুলো ডিম দিছে, আর আমি সেই ডিমগুলো এখন সংরক্ষণ করতেছি। কিন্তু কাতারে এখন জুন জুলাই চলে আসার কারণে প্রায় 45 ডিগ্রি 50 ডিগ্রি পর্যন্ত রোদের তাপমাত্রা থাকে। আর এই জন্য আমি ভাবছি আমার কাছে যেহেতু এক্সট্রা একটা হাওয়া ফিল্টার আছে আর এটা জালি আছে, এই জালি দিয়ে এবং আমি যে ইঞ্জিনে ডিজেল ডালি একটা 20 লিটারের ক্যান উঠিয়ে নিয়ে আসছি। আর এই 20 লিটারের ক্যান এবং আমার এই হাওয়া ফিল্টারটা দিয়ে আমি আজকে পাখির জন্য ছোট্ট একটা খাঁচা বানাবো। আর এটা আমি রুমের ভিতরে নিয়ে রাখবো যতদিন না পর্যন্ত ঠান্ডার দিন চলে আসে। তো কিভাবে বানাই আপনাদের সাথে শেয়ার করবো। তো কাজগুলো স্টার্ট করার আগে আমি এখানে কিছু টুলস ব্যবহার করতেছি। এখানে আমার কাছে মোটামুটি খাঁচাটা বানানোর জন্য যত টুলস এর প্রয়োজন আছে সবগুলো এখানে আছে। এখন আমি কি করব, এটাকে মাপ দিয়ে ভালো করে কেটে নিব, তারপর আমি ওইটা কেটে এটার মধ্যে লাগাবো এবং লাগানোর পর কেমন দেখায় সেটা আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট একটু ওয়েট করেন। ক্যানটাকে আমরা ভালো করে দুই দিক দিয়ে কেটে নিয়েছি, এখান দিয়েও কেটে নিয়েছি, এখান দিয়েও কেটে নিয়েছি, থেকে এখান দিয়ে হাওয়া ঢুকে ওখান দিয়ে বের হয়ে যেতে পারে। এমনিতেও রুমে সবসময় এসি চলে, ঠান্ডার তেমন প্রয়োজন নাই। তারপরেও দুই দিক দিয়ে কেটে নিয়েছি, শীতের দিনে যখন আমি এটাকে বাইরে বের করবো তখন যেন আবার দ্বিতীয়বার করে মডিফাই না করতে হয়। এখন আমরা কি করব, এটা আমরা সাইডে রেখে দিব আর এখন আমরা এটার কাজ স্টার্ট করব। এই ক্যানটা কাটার সাথে সাথে এই ক্যানটা মাপ দিয়ে আমরা দুইটা জালি কেটে নিয়েছি। এখন আমাদের কাম হচ্ছে এটাকে কালার করা। যদি আমি কালার না করি তাহলে এখানে ভিতরে ভিউটা যে আপনারা ভালোভাবে দেখতেছেন সেটা দেখা যাবে না। সেটাকে আমরা প্রথমে কালার করে নিব। আপনারা দেখতেছেন দুইটা জালি আমরা একসাথে ব্ল্যাক কালার করে নিয়েছি। ব্ল্যাক কালার করলে কি হয়, আপনারা যখনই পাখির খাঁচা করবেন সবসময় চেষ্টা করবেন ব্ল্যাক কালার করার জন্য। ব্ল্যাক কালার করলে পাখির খাঁচার সামনে যে জালিটা থাকবে বা যে খাঁচাটা থাকবে সেটা দেখা যাবে না, সরাসরি আপনারা পাখির ভিউটা অনেক সুন্দরভাবে দেখতে পারবেন। এখন আমাদের কাজ হবে এই দুইটা জালি এটার মধ্যে লাগিয়ে দেওয়া। আলহামদুলিল্লাহ ফাইনালি আমাদের খাঁচাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, দেখতেছেন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এখন আমাদের কাজ হচ্ছে এটার নিচে বালি দেওয়া। বালি দেওয়ার পর আমার পাখিগুলো আমি এখানে ছাড়বো। এখন আমরা এটাতে বালি দিব, তারপর পাখিগুলো ছেড়ে দেখেছি যে পাখিগুলো কতটা কমফোর্টেবল ফিল করে। নিয়ে আসছি বালু, কিন্তু আমরা যেই খাঁচাটা বানিয়েছি এটার হাইট আমরা নিচ দিয়ে বেশি রাখছি, কারণ এখানে বালু ডাললে এই পর্যন্ত আসবে। এই খাঁচাটা আমি স্পেশালি তৈরি করছি ফ্রিন্স পাখি পালার জন্য। যখন শীতের দিন আসবে তখন আমি এটার মধ্যে ফ্রিন্স পাখি পালবো, বাট এখন যেহেতু গরমের দিন এখন আমার কোয়েল পাখিগুলো আমি এটার মধ্যেই ভিতরে রাখবো। কিন্তু যদি আমি এইভাবে রাখি তাহলে ভিতরের জায়গাটা খুবই কম হয়ে যায়, আমার পাখিগুলো কমফোর্টেবল ভাবে হাঁটতে পারবে না, বসতে পারবে না। তো আমরা কি করব, এটাকে আপাতত এইভাবে রাখবো। পরবর্তীতে যখন আমরা এখান থেকে কোয়েল পাখিগুলো সরিয়ে আবার আমরা এই শেডে বা এই খাঁচা নিয়ে আসবো তখন আমরা এটাকে আবার এইভাবে রেখে এটাতে পাখি পালন করবো। কিন্তু এইভাবে রাখলে আরেকটা সমস্যা হচ্ছে, এখানে আমরা হাইটটা অনেক কম রেখে দিয়েছি, যেই জন্য বালুগুলো আশেপাশে দিয়ে পড়ে যাবে। এই জন্য আমরা একটা জোগাড় লাগাবো। প্রথমে জোগাড়টা লাগিয়ে নিই, তারপর আমরা এখানে বালু ঢেলে পাখিগুলো ছাড়বো। তো আমাদের জোগাড় হচ্ছে আমরা এই পলিথিনটা ভিতরে দিয়ে দিব এতটুকু পর্যন্ত, তারপর আমরা এটার উপরে বালি ঢালবো। তাহলে কি হবে, বালিগুলো বাইরে পড়তে পারবে না। আমরা খাঁচা থেকে যে ডিমগুলো সংগ্রহ করেছিলাম আপাতত আমরা এই ডিমগুলো এখানে রেখে দিয়েছি। আর আমার পাখিগুলো আমরা এখন ওইখান থেকে এখানে রেখে রুমের মধ্যে নিয়ে যাব। সো ডিমগুলো আমরা প্রথমে রেখে দিই আর সেই পাখিগুলো আমরা এখানে রেখে দেবো। তো পাখিগুলো আমরা এখান থেকে দৌড়ে নিই। সো এই হচ্ছে আমাদের একটা কোয়েল পাখি, আমরা এটাকে এটার মধ্যে রেখে দিলাম।
আমরা দুইটা পাখি এটার মধ্যে রেখে দিলাম। এখন আমরা এইগুলা রুমের মধ্যে নিয়ে যাবো, আর এখন আপাতত এসির নিচে রাখবো। যখন ঠান্ডার মৌসুম চলে আসবে তখন আমরা আবার এগুলাকে বাইরে রেখে দেবো। তো আজকের এই ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো কাতারের অ্যামেজিং প্লেসে, আমার এই নতুন পাখির সেটআপে।